নামতেছি কি করে? হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ওয়েলকাম টু মাই অফিসিয়াল ইউটিউব চ্যানেল। সো গাইজ, আজকে আমরা যাচ্ছি চট্টগ্রাম রোড, চট্টগ্রাম হাইওয়েতে আমরা আজকে যাব, গিয়ে ওইখানে ঘোরাফেরা করব। আজকে আমরা যাচ্ছি কোথায় রিমন? চট্টগ্রাম। চট্টগ্রামের কোন জায়গায় যাচ্ছি? সো গাইজ, আমরা এখন যাচ্ছি মিরেশ্বরাইতে। মিরেশ্বরে একটা ঝর্ণাতে যাব আমরা, ঠিক আছে? তো ওই ঝর্ণাটা আপনারা দেখবেন, দেখে আমরা ওইখানে সব কিছু ঘুরবো, ঘুরে ফিরে আপনারা দেখবেন। দেখার পরে যত সম্ভব আমি যতটুকু চেষ্টা করবো আপনাদেরকে সৌন্দর্যটা দেখানোর। সো গাইজ, আমরা যাচ্ছি ওইখানে, গিয়ে আপনাদের সাথে ওইখানে দেখা হচ্ছে আবার। সো লেটস গো গাইজ। তবু এই দেয়ালে শরীরে যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া মানুষ, পেশাদার প্রতিহিংসা তোমার চেতনার যত উদ্ভাসিত আলোড়ন আকাশের মতন কষাত, নীল নীলে ডুবে থাকা তোমার প্রিয় কোন মুখ, তার চোখের কাছাকাছি এসে কেন পথ ভেঙে দুটো মানচিত্র একে দুটো দেশের মাঝে বিধে আছে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ। তবু এইখানে আছে অবলীল হওয়া জানালাবদ্ধ ঘরে, আসে যায় দেয়াল ধরে বেড়ে উঠে মধ্যরাত তোমার ছায়ায় জমে সে ভয় আলোকে চিনে নে। সো গাইজ, আমরা এখন চলে আসছি মিরেশ্বরাইতে। তো মিরেশ্বরে আমরা এখানে আসলে অনেক লেট হয়ে গেছে আমাদের, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি আমরা এখন এখানে এই দোকান আছে এই পাশে, ওই দোকানটাতে আমরা যাব, বসবো, কিছু খাবো। খাওয়া দাওয়া করার পরে মনে করেন যে কি, আমরা এখানে গাড়ি আছে, আপনারা গাড়ি পেয়ে যাবেন, আমি দেখাচ্ছি। এইখানে গাড়ি পেয়ে যাবেন আপনারা। গাড়ি পাওয়ার পরে আপনারা গাড়িগুলোতে বলবেন যে ঝর্ণাতে যাব, বা আপনারা গুলিয়াখালী বললে, ঠিক আছে? আমরা যে আপনারা শুধু বলবেন যে আমরা গুলিয়াখালী যাব, ঠিক আছে? তো এটা বললে ওনারা নিয়ে যাবে আপনাদেরকে। সো গাইজ, আমরা নাস্তা করতেছি, ঠিক আছে? আমরা নাস্তা করে আবার আসতেছি। সো আবার দেখা হচ্ছে। লেটস গো। সো গাইজ, আমাদেরকে আসলে এখানে নেমে যেতে হচ্ছে, কালকে অনেক বৃষ্টি হয়েছে, ঠিক আছে? বৃষ্টি হওয়ার পরে অ্যাকচুয়ালি ওই রাস্তাগুলো নষ্ট হয়ে গেছে, তো হেঁটে হেঁটে যেতে হইতেছে। সো আপনারা ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। দেখা হচ্ছে এখানে। তিনটা কত? 3টা 30 টাকা। 15 টাকা দিই। 3টা 15 টাকা দিই। ঠিক আছে
সো গাইজ আমরা এখন অলরেডি ঝর্ণা দিয়েই এগিয়ে যাচ্ছি। সো অ্যাকচুয়ালি আপনারা এখানে আসলে একটু সাবধানে চলাফেরা করতে হবে, কারণ পাশে দেখতে পাচ্ছেন খাল, কিন্তু পানি যাচ্ছে, ঝর্ণার পানি সবগুলো এখানে যাচ্ছে। তো আমরা সামনের দিকে আগাচ্ছি। সামনে দেখা যাচ্ছে একটা মসজিদ, সামনে একটা মসজিদ দেখা যাচ্ছে। আপনারা একটু বেশি না 2 থেকে 3 মিনিট হাঁটার পরে এই মসজিদটা পাবেন। সো আপনারা যদি পারেন, এখানে দান বাক্স আছে, একটু দান করে দিবেন। তো সামনে দেখতে পাচ্ছেন দোকান। তো আপনাদের প্রয়োজনীয় যারা জিনিসপত্র লাগে আপনারা এই দোকানগুলো থেকে নিয়ে নেবেন, কারণ ভেতরে ওঠার পরে অনেক জিনিসই প্রয়োজন পড়ে যায় যেটা আপনার কাছে হয়তো থাকে না। সো আমরা মোটামুটি পানি, তারপর স্যালাইন এইসব নিয়ে নিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। সো গাইজ আমরা আসলে ওইখানে ড্রেস চেঞ্জ করছি, ড্রেস চেঞ্জ করার পরে ওইখানে জুতো, তারপরে আপনার পোশাক সব কিছু রেখে আসছি। তো রেখে আসার পরে আসলে আমরা উপর দিয়ে হাঁটার চেষ্টা করছিলাম, কিন্তু উপর দিয়ে হাঁটা যাচ্ছিল না, তাই আমরা পানি দিয়ে হাঁটতেছিলাম। তো আসলে এখানে আপনারা ফলো করবেন, ঠিক আছে? এই জায়গাটাতে অনেক যোগ থাকে, কিন্তু তো এই যোগগুলো থেকে আপনারা একটু সাবধানে থাকবেন, কিছুক্ষণ পর পর পাগুলো চেক করবেন, ঠিক আছে? তো আমরা সামনের দিকে আগাচ্ছি, দেখা হচ্ছে ওইখানে। লেটস গো। সো গাইস, এত কাদা এখানে, মানে কালকে, মানে আজকে রেগুলার, মানে আমি ব্লগ করতে পারতেছি না। আজকে প্রায় 15 থেকে 16 দিন হয়ে গেছে এই বৃষ্টির জন্য। সো এই বৃষ্টির জন্য আসলে এই যত সম্ভব কালকে জেদ ধরে বের হয়েছি যে বৃষ্টি হলে বৃষ্টির মধ্যেই করব। সো অ্যাকচুয়ালি আপনারা একটু সাবধানে ওঠাফেরা করবেন, সাবধানে উঠতে হবে। এখানে অনেক কষ্ট হচ্ছে উঠতে, একবারে স্লিপ করতেছে পা। সো সামনে দেখা হচ্ছে। সো গাইজ, ওখান থেকে আপনারা 10 মিনিট হাঁটার পর ঠিক এরকম একটা পানির স্রোত পেয়ে যাবেন। তো অ্যাকচুয়ালি আসার সময় মিশু মামা পড়ে গেছিল অ্যাক্সিডেন্টলি।
awesome, man. Wow. So guys, আমরা এখন যাচ্ছি ভেতরের একটা ঝর্ণা আছে, ওই ঝর্ণাটার মধ্যে। এটার মধ্যে অনেক দুষ্টমি করলাম, তো পড়ছিও কিন্তু ব্যথা পাইছি পিছনে। হ্যাঁ মামু পেয়ে গেছি। নামো নামো নামো। বাস আমার সিস্টেম আছে না না। তো গাইস এখন আমাকে নামতে হবে। সো ক্যামেরাটা আমি দিয়ে দিচ্ছি। সো গাইস ফাইনালি আমরা চলে আসছি আরেকটা ঝর্ণার মধ্যে। সো আমরা সামনেই আগাচ্ছি। অ্যাকচুয়ালি আমার ক্যামেরাটা প্রচুর শেকিং করতেছে, তার কারণটা হচ্ছে এই যে এখানে অনেকগুলো পাথর, আমি দুইটা বার পড়ছি, ঠিক আছে, ব্যথাও পাইছি অনেক। Wow! Nice, nice man, nice! Woo! আজকে অনেক পর্যটক কিন্তু, ঠিক আছে।
এখন চলে যাচ্ছি। আশা করি আপনারা সব কিছু দেখছেন, ঝর্ণাগুলো দেখছেন। তো আসলে অনেক সুন্দর জায়গাটা, ঠিক আছে। তো আসলে মানে অনেক ভালোই লাগছে আমার কাছে। আমি ইউটিউবে দেখে কিন্তু আসছিলাম এখানে, ঠিক আছে। তো ঝর্ণাটা এই ফার্স্ট টাইম আসছি। তো আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে ঝর্ণাটা। মানে ভালো লাগছে আমার কাছে, এত ভালো লাগছে, আমি খুব মজা করছি, ঠিক আছে। যদিও সবগুলা ভিডিও ফুটে জানা সম্ভব হয় নাই, ঠিক আছে, কারণ সবাই মজা করছি। তো আজকে ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।